পৃথিবীর সবচেয়ে স্টিল কন্ট্রাকশন ওয়ার্কার্স, যেটা দেখার পর আপনার দিন ও রাত এক হয়ে যাবে। হতেই পারে এই ওয়ার্কার্সরা ফিজিক্স পড়েনি, কিন্তু এরা ফিজিক্সের ব্যবহার ভালো করেই জানে। কখনো কখনো হার্ড ওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্ক কাজে আসে। যেমন এখানে কিছু টায়ারের মাধ্যমে বড় কংক্রিটের পাইপকে আনলোড করা হচ্ছে। এই লোকটি দেওয়াল কভার করার জন্য এক ইউনিক পদ্ধতি ব্যবহার করছে। আপনি দেওয়ালকে হাত দিয়ে স্মুথ করতে তো দেখেছেন, কিন্তু এভাবে কি দেওয়ালকে স্মুথ করতে দেখেছেন? যাই হোক, আপনি কি কখনো এভাবে বড় বিল্ডিং পড়তে দেখেছেন? আমি তো দেখিনি। এবার এই সামান্য কাজের জন্য কোনো মেশিনের প্রয়োজন হয় না, কারণ এই সামান্য কাজ কিছু ওয়ার্কার্স মিলে এই কাজটি সহজে করে দেওয়া যায়। এবার এই ওল্ড ডিজাইন দেখে কি মনে হয়, যেটা বানানোর জন্য আপনাকে শুধু এই টুলটার প্রয়োজন পড়বে। বন্ধুরা, এবারে এই লোকটিকে দেখুন, যে নিজের স্কিল ও টেকনোলজিকে ব্যবহার করে নিজের বাগানে গাছেদের জন্য কত সুন্দর বাউন্ডারি তৈরি করে। এই রোলার রাস্তার ধারকে ডিপলি কাটিং করে, যেটা দেখতে খুব ক্রিয়েটিভ লাগে। এই কর্মচারী খুবই অ্যামেজিং ভাবে একটার পর একটা সিমেন্টের বস্তা গুছাচ্ছে।